মেরি ক্রিসমাস! আজ তোমাদের দেখাবো অথেন্টিক ক্রিসমাস কেকের রেসিপি। প্রথমেই একটা ভালো কমলা লেবু নিয়ে তার জুস বার করে নেব। তারপর একে একে চেরি, মোরব্বা, কাজু, কিশমিশ প্রত্যেকটি আমি 50 গ্রাম করে দিয়েছি। এই মিশ্রণটি তোমরা ওভারনাইট সোক করতে পারো বা সময় না থাকলে 30 মিনিট সময় দিও। এখানে আমি চিনির পরিবর্তে গুড় তৈরি করছি এবং এই গুড়টাকে আমি ক্যারামেলাইজ করব। আর লাগছে হাফ কাপ পরিমাণ তেল, 2টি ডিম। এটিকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। এই কাপের 4 কাপ পরিমাপ মতো ময়দা ইউজ করছি। এবার ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি গুড়টি, আমি প্রায় 500 গ্রাম গুড় ইউজ করেছি। এখানে আমি 2টি কেকের পরিমাণ মতন তৈরি করছি। আর এই 2টি কেক বানাতে আমার লেগেছে 1.5 কাপ মতো দুধ। ক্রিসমাস কেক বানাতে হলে এই ইনগ্রিডিয়েন্টগুলো মিস করবেন না। তার মধ্যে লাগছে দারচিনি, জায়ফল এবং লবঙ্গ। এর একটা পাউডার বানিয়ে ইউজ করতে পারেন। আর দিয়েছি 2 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং 2 চামচ বেকিং পাউডার ও 2 চামচ বেকিং সোডা। সোডাটা একটু কম দেবেন। কেকটি বানাচ্ছি গ্যাসের চুলায়। এই বড় একটি পাত্রে লবণ গরম করতে দিয়েছি এবং 5 মিনিট পর আমি এখানে কেকের এই ব্যাটারটা বসিয়ে দেব। লো ফ্লেমে 35 থেকে 40 মিনিট সময় লাগবে। ব্যাস তৈরি হয়ে গেল ক্রিসমাস কেক। মেরি ক্রিসমাস! সবাই ভালো থাকবেন। কেকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।